কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে আমার ছোট্ট নিবেদন লেখা কবিতা নৌকা যাত্রা রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকোটি আমি তবে একশোটা আটি। কাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো আমি কেবল যাব একটি তেরো নদীর পার তখন তুমি না নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি না চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা নৌকো দেব ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে পেরিয়ে যাব ঘাট তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাবো একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার নমস্কার